Agargaon. Next station is. আরেকটা ট্রেন যাচ্ছে আমাদের পাশ থেকে। তো আমরা দিয়াবাড়ি চলে আসছি, এটা হচ্ছে দিয়াবাড়িতে। দেখেন খোলা মাঠ, কুয়াশাচ্ছন্ন সকাল। হ্যাঁ, ছবি। আমার মেট্রো ট্রেনটা কিন্তু স্টেশনে অপেক্ষা করছে আমার জন্য, ঠিক আছে? এই যে আমি লিফট থেকে নামলাম, এখন স্টেশন থেকে ট্রেনে চড়বো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি লোকমান সাদর আছি আমার নতুন একটা ভিডিওতে। তো ভাই, শীতের সকালে মেট্রো রেলে ভ্রমণ করার জন্য একটা বেশ বড় একটা লাইনে দাঁড়ায় পড়ছি, দেখো। ওকে, অবশেষে আমরা ঢুকবো ইনশাল্লাহ। এই যে টিকিট কাউন্টার এদিকে লেখা, হ্যাঁ, এই যে টিকিট কাউন্টার। তো এই লাইনটা হচ্ছে ম্যানুয়ালি টিকিট কাটার জন্য, আর এই পাশের লাইনটা হচ্ছে মেশিনের মাধ্যমে টিকিট কাটার জন্য। হ্যাঁ, আপনি দুইভাবে এখানে আসার পর টিকিট কাটতে পারেন। তো চলো, আমি ভেন্ডিং মেশিনে টিকিট কাটবো, এই জন্য লাইনে দাঁড়াবো। আসলে আমি আর রিস্ক নেই না, জাস্ট আপনি দেখেন যে আমি টিকিটটা কিভাবে কাটি। হ্যাঁ, তো আসুক দেখেন। তো আমি এখন টিকিট কাটবো হচ্ছে ভেন্ডিং মেশিনের মাধ্যমে। তো আমি যাবো একক যাত্রায় যাবো উত্তরা, উত্তরায় চাপ দিব এবং একটা টিকিট নেব, একটা দেওয়া আছে, ঠিক আছে, তো চাপবো। ওকে, এখন টাকা পে করবো আমি। তো দেখেন আমার টাকা দেওয়া শেষ, এইখানে টাকা পেড করছি। আমি যাব, আমার ভাড়া হচ্ছে 60 টাকা। তো 60 টাকা দিয়ে আমি টিকিট কেটে ফেলছি। আগারগাঁও থেকে উত্তরা যাব, উত্তরার টিকিট হচ্ছে 60 টাকা। তো এখন আমার ঠিক আছে, টিকিট চলে আসছে, জাস্ট সিম্পল। ওকে ব্যাস, তো এই দেখেন টিকিটটা আমার হাতে পেয়ে গেলাম। আগারগাঁও থেকে উত্তরা 60 টাকা টিকিট। তো আমার টিকিট কাটা শেষ, এখন আমি যাব মেট্রো রেলের প্ল্যাটফর্মে। ওকে, এখন আমি ট্রেনে চড়ার জন্য যাব। তো কীভাবে যাবেন তো দেখেন জাস্ট আপনি। তো হয়ে গেছে আমার স্ক্যান, জাস্ট এখানে সোয়াইপ করবেন। ওকে, তারপর প্ল্যাটফর্মে চলে যাবেন। তো ভাই, মেট্রো রেলের প্ল্যাটফর্মগুলো আমাদের এয়ারপোর্টের থেকেও অনেক উন্নত করা হয়েছে, ডিজিটাল লেভেল করা হয়েছে। আমার মেট্রো ট্রেনটা কিন্তু স্টেশনে অপেক্ষা করছে আমার জন্য, ঠিক আছে? এই যে আমি লিফট থেকে নামলাম, এখন স্টেশন থেকে ট্রেনে চড়বো। তো জাস্ট আমি উঠে পড়বো। ওকে, বিসমিল্লাহ। এই যে আমাদের ট্রেনে উঠে পড়লাম। বিয়ার্স, মাশাআল্লাহ, বেশ ভালো এরকম আর দেখতে। এবং এক বগি থেকে আরেক বগিতে যাওয়ার জন্য এইভাবে দরজাগুলো আছে, জাস্ট এদিকে বাম দিকে টান দিবেন, এইভাবে এরকমের। ওকে, সিম্পল। এই যে এক বগি থেকে অন্য বগিতে যাওয়ার জন্য। তো দরজা বন্ধ হয়ে গেল, এখন আমাদের ট্রেন ছেড়ে দিই। Agargaon. Next station is Agargaon. তো আমাদের ট্রেনটি ছেড়ে দিল আগারগাঁও থেকে। ওকে, দেখেন বেশ সুন্দর দৃশ্য দেখা যায় এই জানালা থেকে, ট্রেনের জানালা থেকে বেশ সুন্দর দৃশ্য দেখা যায়। চারদিকে কুয়াশা। আরেকটা ট্রেন যাচ্ছে আমাদের পাশ থেকে। একটা ট্রেন চলে গেল, বেশ ভালো লাগতেছে আমার। তো আমরা দিয়াবাড়ি চলে আসছি, এটা হচ্ছে দিয়াবাড়িতে। দেখেন খোলা মাঠ, কুয়াশাচ্ছন্ন সকাল। আজকে শুক্রবার ছিল, মনে করছিলাম যে উঠতেই পারবো না, আজকে শুক্রবার, এই জন্য প্রচণ্ড ভিড় হবে। কিন্তু না, সকাল সকাল ঘুম থেকে উঠেই চলে আসছি। সকাল 7টায় লাইনে দাঁড়াইছি, 8টার ভিতরে প্ল্যাটফর্মে ঢুকছি এবং ট্রেনে উঠে গেলাম 8:36-এ। অনেক ভালো লাগতেছে ভাই, অনেক আশা ছিল যে গতকাল প্রথমবারে উঠবো। না, এটা খুবই ভালো লাগছে, কারণ আমাদের দেশে আমরা তো এর আগে কখনো এরকম পরিস্থিতির সম্মুখীন হয়নি। আমার নাম হচ্ছে মোহাম্মদ মুজিবুর রহমান, আমি আসছি নড়াইল থেকে। মাত্র 8 মিনিটে উত্তরা থেকে আগারগাঁও চলে আসছি মেট্রো রেলে করে। মাত্র 8 মিনিটে উত্তরা থেকে আগারগাঁও চলে আসছি।
আর কম লাগে 5 মিনিট না 8 কি 5 মিনিট চলে আসছি উত্তরা থেকে আগারগাঁও ঠিক আছে 60 টাকা টিকিট কেটে বেশ ভালো ছিল তো এখন উত্তরা রেল স্টেশনে এসে নামছি বেশ দেখেন আপনাদের সাথে একটা ছবি তুলতে চাই ভিডিও না ছবি উঠাবো হ্যাঁ ছবি বাপি ভাই আর নাহিদ ভাই অনেক তো ভাই চলেন শেষ এখন দরজা বন্ধ করা হবে আমরা দরজা থেকে নিরাপদ দূরত্ব বজায় রাখি তো বিয়ার মেট্রো রেল ভ্রমণ শেষ বেশ এনজয়ফুল ছিল ওকে দুইবার আমি যাতায়াত করছি প্রথমবার সকাল 8টায় গিয়েছিলাম উত্তরায় এবং এখন আবার 10টায় আসছি আগারগাঁওতে তো এই দুইবার গেছি আমি ওকে আবার সামনে যাব ইনশাল্লাহ ওকে বৃষ্টির কমুক আর আপনাদেরকে বলি এখন আপনাদের আসার দরকার নেই আর কিছুদিন পর আসেন এখন 1 ঘন্টা লাইনে দাঁড়ায় 10 মিনিটের জন্য চড়ার কোনো মানেই হয় না ও মাই গড ও প্ল্যাটফর্ম থেকে বের হওয়ার সময় আপনার যে টিকিটটা এখানে সুইপ করে তাদের কাছে রেখে যাবেন ওকে বের হওয়ার সময় তারা নিজেরাই রেখে দিবে তো জাস্ট দেখেন যে কীভাবে আমরা রেখে দিই ওকে এই যে আপনি টাকা দিয়ে যে টিকিট কিনছিলেন এখন যাওয়ার সময় টিকিটটা তারা রেখে দিবে আপনার কাছ থেকে এই যে বাইরে আছে বাইরে দেখিয়ে দিবে প্যারানার কোনো দরকার নাই জাস্ট দিবেন সুইপ শেষ ওকে এখনো প্রচণ্ড ভিড় আজকে এই পর্যন্তই মেট্রো রেল ভ্রমণ শেষ বেশ ভালো ছিল এনজয়ফুল ছিল আর মেট্রো রেলগুলো বেশ ভালো রানিং ছিল তো প্রথম সবারই দেখার ইচ্ছা আমিও দেখলাম আমার বাসার কাছে আমি তো একে থাকি আর এটা হচ্ছে আগারগাঁওতে ওকে আমি সাইকেল চালাই এখান থেকে যাই তখন ভাবলাম কেন নয় আমিও কেন ট্রাই করবো না মিরপুরে যেহেতু থাকি তো চলো বেশ ভালোই ছিল ওকে 60 120 টাকা গেছে আমি দুইবার আপ ডাউন করছি তো আপনাদেরকে বলি আপনারা হয়তো এখন আসতে যাচ্ছেন যদি আসতে যাচ্ছেন তাহলে সকালবেলা আসবেন একদম আপনি যদি সকাল 7টায় লাইনে দাঁড়ান তাহলে ঠিকভাবে আসতে পারবেন হ্যাঁ দুইবার যাতায়াত করতে পারবেন একদম ভোরবেলায় নতুন যখন এখন শুরু আর যদি কিছুদিন পরে আসতে চান তাহলে আপনার জন্য অনেক ভালো হবে কারণ এই লাইনে দাঁড়ানো লাগবে না কিছুদিন পরে এমনিতেই সব খুলে দিবে হ্যাঁ তখন সিকিউরিটি গার্ডটা কিছু থাকবে না অলওয়েজ গেট খোলা থাকবে সবসময় কেচি গেট তো ওকে আজকের ভিডিও এই পর্যন্তই আই হোপ এই ভিডিও আপনার ভালো লাগছে যদি ভালো লেগে থাকে লাইক করেন কমেন্ট করেন আর নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ওকে ব্যাস দেখা হবে আমি কালকে ব্লগে খোদা হাফেজ ভাইয়ের সাথে থাকবেন অলওয়েজ ভাইয়ের ভিডিও দেখবেন